আপনাদেরকে একটা ডেজার্ট বানিয়ে দেখাচ্ছি, পাউরুটি রুটি। এটা বিকেলবেলা বাচ্চাদের টিফিনেও দিতে পারেন, খুবই ভালো লাগবে। প্রথমেই নিয়ে নেব 3 পিস মতন পাউরুটি, বা এরকম একটা কাপে 2 কাপ পাউরুটির গুঁড়ো। চলুন পাউরুটিটা আগে গুঁড়ো করে নিই। মিক্সিতে আমি এগুলো একটু গুঁড়ো করে নিচ্ছি। ধারগুলো কিন্তু পাউরুটির কেটে রেখেছি। এই যে দেখুন গুঁড়ো করে নিলাম। এরকম 1 কাপ 2 কাপ 3 পিসের জায়গায় যদি মনে হয় 4 পিস পাউরুটি লাগবে নেবেন। একটু 19-20 হতেই পারে। 2 কাপ পাউরুটির গুঁড়ো আমি নিয়ে নিলাম। এটার মধ্যে এবার কাপটায় আমি 2টো ডিম ভালো করে ফেটিয়ে নিই। ফেটিয়ে দিলাম, এর মধ্যে ঢেলে দিলাম। এর মধ্যে দিয়ে দিলাম 1 কাপ ফুল ক্রিম মিল্ক, আরও হাফ কাপ, মানে 1.5 কাপ মতন ফুল ক্রিম মিল্ক আমি এতে দিয়ে দিলাম। একটু চামচ করে নাড়িয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিলাম চিনি। চিনিটা মোটামুটি 100 গ্রাম, মানে 1/4 একটু বেশি চিনি আর হাফ কাপের একটু কম। চিনিটা দেবেন আন্দাজ করে, বেশি মিষ্টি খেলে একটু চিনিটা বেশি দেবেন। যদি মনে করেন যে একটু মিষ্টিটা কম খাবো তাহলে একটু কম। এরপরে আমি এর মধ্যে দিয়ে দেবো ফ্রুট জ্যাম। এটা আমি বানিয়ে রেখেছিলাম, আপনাদের আগে দেখিয়েছি, আপনারা সেটা দেখে নেবেন। অ্যাপেল জ্যাম আমি বানিয়ে দেখেছিলাম, বেশি দিন আগে নয়, 2-3টে আগের ভিডিও দেখলেই আপনারা সেটা পেয়ে যাবেন। এবার এটাকে প্রায় 15 থেকে 20 মিনিট আমি এই অবস্থায় রেখে দেবো ভালো করে সোক করার জন্য। 20 মিনিট পর দেখুন সব সুন্দর অ্যাবজর্ব হয়ে গেছে। এবার এটাতে আমি একটু সামান্য একটু ভ্যানিলা দিয়ে দিচ্ছি, ভ্যানিলা এসেন্স, একটু লেবুর জেস্ট সামান্য একটু দিয়ে দিচ্ছি। গন্ধটা খুব ভালো বেরোবে আর ডিমের গন্ধটাও চলে যাবে। এরপরে একটু জায়ফল গুঁড়ো, এটা জরুরি নয়, থাকলে দেবেন, না থাকলে দরকার নেই। আর একটু 1 চামচ মতন বাটার আমি এতে দিয়ে দেব। এই মিক্সচারটাকে আমি এবার 8 মিনিট হাই মাইক্রোতে দেব। দেখুন কি সুন্দর এটা ছেড়ে এসেছে। এটাতে আমি এবারে কাজু কিশমিশ একটু কুচিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম, আর একটু ক্রিম দিয়ে দিলাম। আপনারা মনে হলে একটু আপনাদের ঘরে যদি মেওয়া থাকে সেটা দিতে পারেন। ক্রিমটা দিয়ে আমি 2 মিনিট হাই, মানে 100%-এ মাইক্রো করব। 2 মিনিট হয়ে গেছে। এবার এটাকে ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইম 5 মিনিট রেখে দিতে হবে। 5 মিনিট হয়ে গেছে। এটাকে আমি পার করে আপনাদের দেখাচ্ছি। দেখুন কি সুন্দর। এবার এটাকে কি করতে হবে, নর্মাল টেম্পারেচারে রেখে একদম ঠান্ডা করে ফ্রিজে অন্তত 1 ঘন্টা রাখতে হবে, তারপর সার্ভ করা যাবে। এই যে দেখুন, এবারে ফ্রিজ থেকে বার করে পুডিংটা আমি কেটে দিচ্ছি। কেটে এবারে সার্ভ করা যাবে।
কেটে নিয়ে এবারে আমি এগুলোকে আস্তে করে উঠিয়ে দেখুন কি সুন্দর, এই যে দেখুন কি সুন্দর, বানিয়ে দেখবেন, খুব ভালো লাগবে।